ভাইয়া আজকে চাঁদটা দেখেছো কত সুন্দর। হ্যাঁ রে, আজকের রাতটা বিশেষ। এটা রমজানের বরকতময় রাত। রমজানে রোজা রাখলে কি হয় ভাইয়া? এতে আল্লাহর নৈকট্য লাভ আর আমরা ধৈর্যশীল হই। রোজা রাখলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করেন আর আমাদের মনটা পবিত্র হয়। তাহলে আমিও বড় হয়ে সব রোজা রাখবো। আপনারাও রোজা রাখুন, নামাজ পড়ুন আর আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।